গাড়ি অপারেটর। আজকে আমি যে গাড়ির কাজ করাবো, গাড়ির সামনেকার ফ্রন্ট হুইলের ব্যারিংটা দেখে নাও। সামনেকার ফ্রন্ট হুইলের ব্যারিংয়ের প্রাইস আছে 157। আমাদের ফ্রন্ট হুইলের ব্যারিংটা নষ্ট হয়ে গেছে। পুরোনো ব্যারিংটা দেখা, পুরোনো যে ব্যারিংটা, পুরোনো ব্যারিং নষ্ট হয়ে গেছে। নতুন এই ব্যারিংটা লাগানো হচ্ছে। নতুন যে ব্যারিংটা লাগানো হবে এই আমার গাড়ি। তো লাগানো কমপ্লিট হলে তোমাদেরকে পুরো ভিউটা একবার দেখাচ্ছি। চলো, এই ব্যারিং লাগানো হচ্ছে এখানে। তো দেখো ফ্রন্ট হুইল, আর ফাইনালি ব্যারিং লাগানো কমপ্লিট হয়ে গেছে। এই তো অ্যাকচুয়ালি ব্যারিংয়ের জন্য আমার ফ্রন্টের কোনো গর্তে পড়লে ডিস্টার্ব হতো গাড়ির, মানে জার্কিং হতো খুব। তো দেখা যাক নতুন ব্যারিং লাগানোর পর কেমন পারফরমেন্স দেয়। তো হচ্ছে আমার গাড়ি। আমার সঙ্গে এসেছে আমাদের বিট্টু। তো ঠিক আছে, চলো ব্যারিংটা ফ্রন্টে লাগানো হলে আমার একজন ভিডিও করে নেবে, অসুবিধা নেই। তো তোমাদেরকে কিছু বলার আছে। ফাইনালি আমার ফ্রন্ট হুইলের কাজ কমপ্লিট হয়ে গেছে। তো হুইল লাগানো হয়ে গেছে। এই যে আমাদের ছোট মিস্ত্রি, শৈলেরও প্রশিক্ষণপ্রাপ্ত মিস্ত্রি, ভালোই কাজ করে। এখন আমার চেনে গ্রিস করছে, কাজ ভালোই করে। তো একবার আমাদের হেড মিস্ত্রির সঙ্গে ইন্ট্রোডিউস করে দেবো তোমাদের, যারা নতুন ভিউয়ার্স আমাদের। এর আগে বর্ধমান থেকে একটা ভাই এসেছিল শৈলের কাজ দেখে। তো এই ছেলেটাও ভালো কাজ করে। গাড়ির কাজ কমপ্লিট। তো আমি এখন এসেছি, কাজ কমপ্লিট হয়ে গেছে। আমি পার্টস ডিপার্টমেন্টের ম্যানেজার আমাদের সাহেব। কত টাকা বিল হয়েছে দেখা যাক। বিলটা কমপ্লিট হোক, বিলটা করছে দিয়ে দেখাচ্ছে কত টাকা বিল হয়েছে। আমাদের ম্যানেজার সাহেব বিল কত কি করেছে দেখে বিলটা একবার। দুটো লেগেছে ব্যারিংয়ের দাম 250 টাকা, 157 টাকা করে, 314 টাকা। একটা ওয়েল সিল 250 টাকা, মেকানিক্যাল চার্জ নিচ্ছে 76 টাকা, 250 টাকা। ঠিক আছে, ফোনপে পেমেন্ট করে দিচ্ছি এখানে। এদিকে আপনার বহরমপুর আর এদিকে পলাশী। ঠিক আছে, আমি আবার নেক্সট পরের কোনো ব্লগে আপনাদের সঙ্গে মিলবো। আমি এখানে আজকের ব্লগটা এখানে শেষ করছি। পরবর্তী নেক্সট কোনো ব্লগে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন ও